হিজল গ্রাম বাংলার অন্তরঙ্গ বৃক্ষ। প্রকৃতির কবি জীবনানন্দ দাশ তার কবিতায় অসংখ্যবার হিজলের কথা বলেছেন। যেন হিজলের সৌন্দর্যেই তিনি বারবার খুঁজে পেয়েছেন চিরায়ত বাংলাকে। কবি জসীমউদ্দিন লিখেছেন, কলমি ফুলের নোলক দেব, হিজল ফুলের দেবমালা। এই গাছটির তেমন কোনো দারুমূল্য নেই সত্যি, কিন্তু সবকিছু মিলিয়ে তার যে বাহ্যিক সৌন্দর্য তা এক কথায় অসাধারণ। চম্পার কাছে এমনি জল বট কমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। কেউ যদি বর্ষার জল টইটুম্বুর মাঠে গলা সমান পানিতে কোনো ঝাঁকড়া গাছকে দিব্যি দাঁড়িয়ে থাকতে দেখেন, তাহলে ধরেই নিতে পারেন গাছটি হিজল ছাড়া অন্য কিছু নয়। ভাটি অঞ্চলে এই গাছ নানা কারণেই অতি প্রয়োজনীয়। কারণ বছরের অধিকাংশ সময় জলমগ্ন থাকা গ্রামগুলোতে বৈরী অবস্থাতেই এরা বেঁচে থাকতে পারে। সেখানে এই গাছ জ্বালানি কাঠেরও অন্যতম যোগানদার। এটুকু প্রয়োজনীয়তা ছাড়াও এদের পৌষ্টিক ঐশ্বর্যও অতুলনীয়। ঢাকায় রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান ও বোটানিক্যাল গার্ডেনে বেশ কিছু হিজল গাছ দেখা যায়। চিরসবুজ এই গাছটি মাঝারি আকৃতির হতে পারে। কাণ্ড গাঁটযুক্ত, অসংখ্য পাতা ও ডালপালায় বেশ ছায়া ঘন। পাতা লম্ব ডিম্বাকৃতির, কচি অবস্থায় লালচে রঙের। এই গাছের মতো বহু পুষ্পিক ঝুলন্ত মঞ্জুরির গাছ খুব একটা দেখা যায় না। গ্রীষ্ম বর্ষায় ঝুলন্ত মঞ্জুরির চারপাশে লালচে রঙের অসংখ্য ফুল ফোটে। তবে অতি প্রত্যুষেই ফুলগুলো ঝরে পড়ে গাছতলায়। জলের ওপর ঝরে পড়া ভাসমান ফুলের বর্ণিল শোভা গ্রামের একটি প্রিয় দৃশ্য। ফুলের প্রাচুর্য কিছুটা কমে এলেই গাছে ফল আসে। দেখতে অনেকটা হরিতকের মতো। এই গাছের কাঠ নৌকা ও গরুর গাড়ি তৈরির কাজে লাগে। ফল, শিকড় ও পাতা নানা রোগে কাজে লাগে। নগর জীবনে ছায়াবৃক্ষ হিসেবেও এই গাছটি অনন্য।